বিশাল গ্রাম, গ্রামের প্রান্তে শান্ত নীরব দেবীর ধাম। ঘিরেছিল তাকে শিউলি, সেমতি, কাশের বন। প্রভাতী পুজোয় মুখোমুখি হতো জনার্দন গ্রামের সরল কিশোরী কন্যা শিরোমণির। বুকের মধ্যে অনেক স্বপ্ন, জমাতো ভিড়। একদিন সেই স্বপ্ন পাগল জনার্দন জানতে পারল স্থির হয়ে গেছে বিবাহক্ষণ। রানী হয়ে চলে যাবে শিরোমণি কর্ণগর। অশ্রু নদীতে ওঠে তরঙ্গ, তুমুল ঝড়। একদিন আবছায়া ভরে প্রকৃতি তখনও ঘুমোঘরে। ছোট ছোট শিউলির ফুল কথা হয়ে মাটিতে আকুল। দূরে কোনো রাতচরা পাখি বন্ধ করেনি ডাকাডাকি। আকাশে তখনও শুকতারা, শেষবার মুখোমুখি তারা। গ্রাম ছেড়ে দূরে চলে যাব আমি, আশিস দাও। ভুলে যেও যত দুঃখ দিলাম সেই কথাও। বলতে বলতে কেঁপে উঠে ঠোঁট শিরোমণির। জনার্দনের জ্বলে ওঠা চোখে পৃথিবী স্থির। সাক্ষী থাকুক এই বনতল, নীল আকাশ। যেখানেই থাকো চাইব তোমার সর্বনাশ। চাবুকের মতো সে চরম বাণী অসহ শোক বুকে পেতে নিয়ে শিরোমণি বলে, বেশ তা হোক। বিধাতা যেমন ললাট লিখন দেন লিখে, সেদিন থেকেই দুজনের পথ দুই দিকে। ফুলে ফুলে পথ সাজলো, উঠল জয়ধ্বনি কর্ণগরের নবরানী মাতা শিরোমণি। আর একদিকেই জনার্দনের পথরেখা। ঘোর জঙ্গলে শিবালয়ে দিন কাটে একা। সামন্ত রাজা অজিত সিংহ, প্রাসাদে তার রানী শিরোমণি রত্ন খচিত অলঙ্কার। কর্ণগরের জল থই থই দীর্ঘিকায় অরুণ কিরণ ঝাঁপ দিতে আসে ভোরবেলায়। প্রাসাদ ভবনে অরূপ মূর্তি মহামায়ার। তার দর্শনে লঘু হয়ে যায় বেদনা ভার। সকাল সন্ধে শঙ্খের ধ্বনি মন্ত্রগান। রানী শিরোমণি ফুলমালা ধূপে ডালি সাজান। অদূরে আবাসগড়ের দিঘিতে পদ্মফুল ফুটে থাকে যেন আকাশের বুকে তারার দোল। নবরত্নের মন্দিরে শ্লোক সারাক্ষণ, সেখানেই রাজ রাজেশ্বরীর পদ্মাসন। দেবী দর্শনে দূর থেকে আসে ভক্তদল। পদ্ম করুকি ভরে ওঠে তার চরণতল। শিরোমণি মার হাতের ছোঁয়ায় অন্তপুর প্রতি মুহূর্তে হয়ে ওঠে যেন গীতিমধুর। তবু একদিন সজোরে নাড়িয়ে প্রাণীর ভিত, অসীম শূন্যে হারিয়ে গেলেন রাজা অজিত। সন্তানহীন অজিতের কেউ ছিল না আর। নিরুপায় রানী দু হাতে নিলেন রাজ্যভার। মাতৃহৃদয় জানে না শাসন, জানে না ছল। স্নেহ সুধা রসে শান্তিতে থাকে প্রজার দল। বণিক তখন লুণ্ঠক ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ভূস্বামীদের পাঠিয়েছে এক শেষ সাবধান বাণী। থাকবে না কোনো সামন্তরাজ, কোনো জায়গির দ্বার। থাকবে না সেনা দুর্গ কেননা তারা শুধু জমিদার। নতুন আইনে খাজনা দেবে রাজকোষের রাশি রাশি। স্বাধীন রাজার ক্ষমতা হারিয়ে নিজ ভূমেই পরবাসী। ক্ষোভে ফেটে পড়ে বন্য প্রজারা নির্ভীক নির্ভয়। চোয়ার নামেই ওখানে যাদের সমাধিক পরিচয়। ঝাঁপিয়ে পড়ল চোয়ারে দল, মানি না কালা কানুন। দেখি বণিকের বুকে কত দম, জান দেব দেব খুন, তবু ছাড়বো না ভূমির দখল, ফসলের অধিকার। শৃঙ্খল ছাড়া আমাদের আর নাই কিছু হারাবার। কাঁসাইয়ের তীরে ঘাঁটি গাড়ে সেনা, সচকিত পথঘাট। রক্ত নদীতে রোজ স্নান সারে কর্নেল ইলবার্ট। তবু বিদ্রোহী চোয়ারের দল সহজে মানে না হার। তারা জেনে গেছে অহিংসা নয়, মারের বদলে মার। সঙ্গে অটুট রানী শিরোমণি সিংহের প্রশ্রয়।
হৃদয়ের কাছে পেশির শক্তি কখনো পেয়েছে জয়? জ্বর হানা দেয় সাপদের মতো নানান ছদ্মবেশে, ধরা পড়লেই নিবৃতে বন্দি রানীমার নির্দেশে। বাসন্তী পঞ্চমী সেদিন সকাল থেকে রানী অর্ঘ্যধূপে সাজাচ্ছিলেন পূজার ডালিখানি। গর্ভবনে উঠল হঠাৎ হাজার কলস্বর, কঠিন শাস্তি দিন রানীমা, চর ধরেছি চর। ত্রস্ত রানী দাঁড়ান তখন সিংহ দরজায়, বন্দি চরের হাত পা কাঁপে অজানা শঙ্কায়। হঠাৎ যেন গর্ভবনে হলো ভূকম্পন, আর কেউ নয় চরের বেশে সাধু জনার্দন। যন্ত্রণাতে শিরোমণির অশ্রু আসে চোখে, নিজের হাতেই শাস্তি দেব, মুক্ত করো ওকে। গর্ভবনের নির্ভীত কক্ষে ক্ষুব্ধ ব্যথিত স্বরে প্রশ্ন করেন রানী শিরোমণি, কেন এতদিন পরে এসেছো আমার প্রাসাদ ভবনে? আমি কি করেছি পাপ? নাকি সচক্ষে দেখতে এসেছো? বলেছে কি অভিশাপ? অতীতের কথা তুলে আনো কেন? অন্য বাসনা আর নেই আজ মনে, তোমাকে দেখতে এসেছি যে শেষবার। জনার্দনের চোখ থেকে ঝরে ঘন শ্রাবণের ধারা। রুদ্ধ কণ্ঠে রানী শিরোমণি বলেন, দেখা তো সারা, দয়া করে তুমি গড় ছেড়ে যাও, কখনো এসো না। ওই দেখো দূরে প্রাচীরের গায়ে ক্ষুদ্র গুপ্তদ্বার। জনার্দনের চোখে মুখে ফুটে ওঠে ধূর্তের হাসি। আসলে রক্ত মাংসের জীব, হোক সাধু সন্ন্যাসী। চাঁদ ডুবে গেল মেঘের আড়ালে, তখন মধ্যরাত। শুধু শোনা যায় শেয়ালের ধ্বনি, গাছেদের খাড়াপাত। দূরে কোনো সাঁওতাল মহলায় লেগে গেছে উৎসব, ভেসে আসে গান মাদলের সুর, সব প্রাণ কলরব। গড়ভবনের আলো নিবু নিবু, শুনশান চারধার। রাতের প্রহরী হাঁক দিয়ে যায়, হুঁশিয়ার হুঁশিয়ার। সহসাগরের অন্ধকারের বুক চিরে সাপদের মতো ইংরেজ সেনা ধীরে ধীরে জনার্দনের চেনা পথ ধরে কাছে আসে, গুপ্তদ্বারের বাধা ভেঙে ফেলে অনায়াসে। একটি শর্তে জনার্দনের বিকিকিনি, যে কোনো মূল্যে চাই শিরোমণি সিংহিনী। শিরোমণিমার পাইকরা লড়ে প্রাণপণে, লেলিহান শিখা জ্বলে ওঠে গড় প্রাঙ্গণে। গোরা সৈন্যের অস্ত্র ও রণকৌশলে ধরাশায়ী হয় লেঠেল পাইক দলে দলে। রাজগরিমার স্বপ্ন পতন দিকে দিকে, রক্ত নদীর স্রোত নিয়ে রাত হয় টিকে। ভোরের পাখিরা কাতর কণ্ঠে গান ধরে, নাই শিরোমণি ওরে পোড়া ছাই প্রান্তরে। জল ভরা চোখে চোয়ার নায়ক খোঁজে শিরোমণি মাকে। জনার্দনের জ্বালা ভরা চোখ শূন্যে তাকিয়ে থাকে। কিন্তু কোথায় রানী শিরোমণি? নৈবেদ্যের থালা মন্দির আর নদী পথে পড়ে ছিন্ন পদ্মমালা। অবশেষে দুই পথের পথিক দুই দিকে যায় ফিরে। একজন যায় মন্দিরে আর একজন নদী তীরে। চোয়ার নায়ক ভাবে শিরোমণি মূর্তির মাঝখানে হারিয়ে গেছে, কে জানে কোন সে রত্নের সন্ধানে। পদ্মপাপড়ি ছড়ানো পথের রেখা ধরে নদী কূলে এসে মনে হয় জনার্দনের প্রতিশোধ স্পৃহা ফুলে। কংসাবতীর কালো জলে যেন শোনা যায় কলধ্বনি, এখানে নদী জননীর কোলে নিদ্রিতা শিরোমণি।